আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সবাই ভালো আছেন। সো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম এক্সট্রিমের একটা স্পিকার টুইস্ট ওয়ান জয় ব্র্যান্ডের টুইস্ট ওয়ান মাল্টিমিডিয়া স্পিকার। যারা একটু কম বাজেটের মধ্যে একটু মিড রেঞ্জের সাউন্ড কোয়ালিটির মধ্যে ব্লুটুথ সহ রিমোট সহ টুইস্ট ওয়ান স্পিকার খুঁজতেছেন, তাদের জন্য এক্সট্রিমের জয় স্পিকার পারফেক্ট চয়েস হতে পারে। স্পিকারতে আপনি সব সুবিধা পাবেন, ইউএসবি, এমএমসি, এফএম, রিমোট, ব্লুটুথ সব সুবিধা পাবেন, সাথে 1 বছরের বিক্রিত সেবা তো থাকতেছে। সো বেশি কথা না বলে স্পিকার আমরা আনবক্সিং করি, স্পিকার দেখে দিই কেমন। চলুন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। সো স্পিকারটা আনবক্সিং করে প্যাকেটে আমরা কী করবো সেটা দেখিয়ে দিব। তার আগে আমরা এক্সট্রিম একটা চায়না ব্র্যান্ড হলো বাংলাদেশের কম বাজেট স্পিকারের মধ্যে খুব নাম করেছে ব্র্যান্ডটা। যাই হোক, স্পিকারটার বক্সটা খুলে আমরা ফার্স্টে পাবো একটা ম্যানুয়ালের সাথে রিমোট তো থাকতেছেই, এবং এর সাথে যে পিসির সাথে অথবা মোবাইল সাথে অথবা কম্পিউটারের সাথে আপনি কানেক্ট করার জন্য কেবল, তিনটে মিলে একটা এই প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছে এই যে রিমোট। এই রিমোট দিয়ে ফুল কন্ট্রোল করতে পারবেন আপনি স্পিকারটাকে। রিমোটটাতে ফুল ফাংশন আছে আপনার A to Z কন্ট্রোল করার জন্য, ব্লুটুথ কন্ট্রোল করার জন্য, পিসিতে আপনি মেমোরি কার্ড দিয়ে চালাতে চান যদি সেটা কন্ট্রোল করার জন্য, আপনি যদি চান যে পিসি অথবা ল্যাপটপে আপনি মুড চেঞ্জ করবেন, সব কিছু এই রিমোট আপনি পাচ্ছেন আর কি। যাই হোক, এই এক্সট্রিম স্পিকারটা হচ্ছে একটা চায়না ব্র্যান্ড হলো, খুব জনপ্রিয়তা লাভ করেছে বাংলাদেশে। কারণ জনপ্রিয়তা লাভ করার একটা কারণ, কম বাজেটের মধ্যে তারা একটু মোটামুটি ভালো সাউন্ড কোয়ালিটি দিয়ে থাকে। সো এই স্পিকারটাতে আপনি কি কি সুবিধা পাবেন? এই স্পিকারতে আপনি পাচ্ছেন 20 ওয়াটের স্পিকার। দ্যাটস মিন 20 ওয়াটের স্পিকারের মধ্যে স্পিকার দুটো চ্যানেলে থাকবে। এই যে স্পিকারগুলো দেখা যাচ্ছে, স্পিকার দুটো চ্যানেল থাকবে, 5 5 10 ওয়াটের স্পিকার। এবং স্পিকারের মধ্যে যেই স্পিকারগুলো বিল্ট ইন দিয়েছে, এটাতে আপনার 2.5 ইঞ্চি করে স্পিকার থাকতেছে। এই যে দেখা যাচ্ছে স্পিকারটা দেখলাম একটা চ্যানেল, এই চ্যানেলের মধ্যে এক্সট্রিম ব্র্যান্ডের লোগোটা লেখা আছে, এবং এই যে স্পিকারটা দেখাচ্ছে এখানে 2.5 ইঞ্চি স্পিকার, দুটো স্পিকারে 2.5 ইঞ্চি করে স্পিকার এই যে সাইজটা সেটা দেওয়া থাকে। সো 20 ওয়াটের স্পিকার যারা খুঁজেন একটু কম বাজেটের মধ্যে ভালো সাউন্ড কোয়ালিটি, তাদের জন্য এক্সট্রিম একটা আর কি বেস্ট চয়েস হতে পারে। 1 বছর ফুল ওয়ারেন্টি পাচ্ছেন, এবং এটার ব্যাক সাইডটা দেখেন ফুল প্লাস্টিক বডি। স্পিকারটা কানেকশনের জন্য এবং স্পিকারের সাথে প্রতিটা চ্যানেলের সাথে কেবল দেওয়া আছে। সো আপনারা যারা মানে দোকানে অথবা বাসায় ছোটোখাটো রুমের জন্য ছোটোখাটো স্পিকার খুঁজতেছেন, এক্সট্রিমের জয় স্পিকারটা খুব মানে বেস্ট চয়েস হতে পারে কম বাজেটের মধ্যে। আর এটা হচ্ছে একটা অফিসিয়াল প্রোডাক্ট, বাংলাদেশে স্মার্ট টেকনোলজি ইম্পোর্ট করে, আমরা অথরাইজ ডিলার হিসেবে এটা সেল করে থাকি, আমরা বিভিন্নভাবে সেল করে থাকি। যাই হোক, সেলের কথা পরে আসতেছে। এটা সাবওয়ারটা বের করলাম, এই হচ্ছে সাবওয়ারটা 10 ওয়াট একটা সাবওয়ার, যেটার ভিতরে আপনার স্পিকার থাকবে 4 ইঞ্চির। এই সাবওয়ারের ভিতরে থাকবে 4 ইঞ্চির স্পিকার। যাই হোক, এখানে দেখেন কন্ট্রোলিং, ম্যানুয়াল কন্ট্রোলিং এর জন্য, বেস কন্ট্রোলের জন্য আপনাকে একটা বেস কন্ট্রোলিং এর জন্য সুইচ আছে, এবং ভলিউম সুইচটা আছে এখানে দেখা যাচ্ছে। এই দুটো দিয়ে আপনি ভলিউম এবং বেসটা কন্ট্রোল করতে পারবেন। এবং পিছনে একটা হচ্ছে আপনার এফএম রেডিওর অ্যান্টিনার তার দেখা যাচ্ছে, এবং ইনপুটের জন্য এবং আউটপুটের জন্য পোর্ট দেখা যাচ্ছে। আর হচ্ছে পাওয়ার অন অফ সুইচ, এটা হচ্ছে আপনার এফএম রেডিও অ্যান্টিনার তার। যদি একটু এফএম রেডিও শুনতে আপনার একটু সমস্যা হয়, এটা একটু ওপেন এয়ারে লাগিয়ে ঝুলিয়ে রাখবেন, তাহলে আপনি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ম্যানুয়াল আউটপুট, ইউএসবি দিয়ে ওটা শুনতে পারবেন, পেন ড্রাইভ দিয়ে, মেমোরি কার্ড দিয়ে। এবং এই রিমোট ছাড়া যদি স্পিকারটা চালাতে চান, এখানে সুইচগুলো দেওয়া আছে, বিভিন্ন সুইচ, মুড চেঞ্জ, তারপর নেক্সট, প্রিভিয়াস, নেক্সট, রিওয়ার্ড, ফরওয়ার্ড, সব কিছু বাটন দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন এই ম্যানুয়াল বাটন দিয়ে। সো যারা 1 বছর ওয়ারেন্টি সহ স্পিকার খুঁজতেছেন একটু কম বাজেটের মধ্যে, তারা এই এক্সট্রিমের জয় মডেল স্পিকারটা অবভিয়াসলি চয়েস করতে পারেন। সো এই স্পিকারটা পেতে হলে আপনারা ইচ্ছা করলে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে সাউফারের নিচের সাইডটা দেখে নেন, যেখানে আপনার রাবার বডি দিয়ে দেওয়া আছে, সেই বডি স্ট্রংভাবে বসানোর জন্য এই রাবারগুলো দেওয়া থাকে। এবং এই সাইডটা দেখে নেন, সাউফারের এই স্পিকার সাইজটা আপনাকে 4 ইঞ্চি বলেছিলাম, ঠিক আছে? সাউফারের স্পিকার সাইজটা 4 ইঞ্চি থাকতেছে। আর স্পিকারের সাইজ, স্পিকার নিচেও দেখে নেন রাবার দেওয়া আছে, তাই স্ট্রংভাবে বসে থাকতে পারে। এবং এই স্পিকার সাইজটা 2.5 ইঞ্চি করে। সো যারা এই স্পিকারটা পারচেস করতে চান, তারা আপনারা বাংলাদেশের যে কোনো আইটি মার্কেটে পেয়ে যেতে পারেন, অথবা আপনারা আমাদের মাধ্যমে পারচেস করতে পারেন। তো স্পিকারটা কীভাবে রেডি করব সেই রেডি অপশনটা দেখিয়ে দিচ্ছি। এটা স্পিকারের আউটপুটে, স্পিকার চ্যানেল দুটোর নিচে আউটপুটের পোর্ট লাগিয়ে দিব। আর ইনপুটে লাগাবো হচ্ছে গিয়ে যেটা আমরা
পিসিতে অথবা ল্যাপটপে অথবা মোবাইলে কানেক্ট করবো কেবলের মাধ্যমে, সেই কেবলটা লাগিয়ে দিচ্ছি 3.5 mm পোর্ট যেটাকে বলা হয়, ঠিক আছে। এটা লাগিয়ে দিয়ে আমরা এটা এখন পিসির সাথে চালাবো। সো যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চান তারা অবভিয়াসলি আমাদের মাধ্যমে যদি পারচেস করতে চান তাহলে স্ক্রিনে যে আমাদের নাম্বার দেওয়া আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের স্ক্রিনে যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেস অনুযায়ী আমাদের শপে এসেও পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো স্থানে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা অ্যাড হবে। সো এত কিছু বললাম, তো প্রোডাক্টের প্রাইসটা কিন্তু বলা হলো না, ফুল 1 ইয়ার ওয়ারেন্টি। তা ওয়ারেন্টি মাঝখানে কথা বলে রাখি, এই স্পিকারে 1 বছর ওয়ারেন্টি পাবেন, কিন্তু রিমোটে কিন্তু কোনো ওয়ারেন্টি হয় না। যাই হোক, স্পিকারটা আমরা এখন টেস্ট করব, সাউন্ডটা আপনাদের শোনাবো যে সাউন্ডটা কেমন। মোটামুটি ভিডিওতে ফুলফিল সাউন্ড বোঝা যায় না, সো এইখানে মুড চেঞ্জ করে নিচ্ছি আমরা কেবলিং এর মাধ্যমে। স্পিকারটা শোনাবার জন্য মুডটা চেঞ্জ করে স্পিকার টেস্ট করি। চলুন সাউন্ডটা দেখে নেই, শুনে নেই কেমন লাগে। সো স্পিকার সাউন্ডটা টেস্ট করে আপনাদের শুনিয়ে দিলাম। ভিডিওতে প্রপারলি বোঝা যায় না, যতটুকু বোঝা যায় সেই অনুযায়ী বুঝে শুনে আপনারা স্পিকারটা পারচেস করার অর্ডার করবেন অথবা মার্কেট থেকে কিনবেন। তো মেন জিনিসটাই বলা হয়নি, স্পিকারটার প্রাইসটা কত। স্পিকারটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা। 2500 টাকার মধ্যে যারা স্পিকার খুঁজতেছেন টুইস্টারের মধ্যে তাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। সো প্রাইস কিন্তু সবসময় ফিক্স থাকবে না, যখন বাজার মূল্য যেটা হবে সেই অনুযায়ী প্রাইসও চেঞ্জ হবে, যদি বাড়ে বাড়বে কমলে কমবে। সো 2500 টাকার মধ্যে যারা টুইস্টার স্পিকার খুঁজতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন তাদের জন্য জয় এক্সট্রিমের জয় একটা বেস্ট চয়েস হতে পারে। সো স্পিকারের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়ার সুন্দর মতন দেওয়ার ট্রাই করব। সো আজকের মতন স্পিকারের ভিডিওটা এখানেই শেষ করতেছি, সামনে আবার নতুন প্রোডাক্ট নিয়ে যদি আল্লাহ বাচ্চাকে হাজির হওয়ার চেষ্টা করবো। ততদিন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।